Hello viewers, welcome to my channel Bike Feverr and welcome to another video. তবে তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজকে যে বাইকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড 160। তো প্রথমে বলি বাইকটির ইঞ্জিন সম্পর্কে। বাইকটির ইঞ্জিন সিঙ্গেল সিলিন্ডার 4 স্ট্রোক এয়ার কুলড এসআই ইঞ্জিন। বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 165.7 সিসি। তো বাইকটির যেই কুলিং সিস্টেম সেটা আমার মনে হয় অয়েল কুলড বা লিকুইড কুলড দিলে ভালো হতো এয়ার কুলডের বদলে। তো বাইকটির পাওয়ার নিয়ে কথা বলি। বাইকটির ম্যাক্সিমাম পাওয়ার দেওয়া আছে 14 হর্স পাওয়ার অ্যাট 8500 আরপিএম, অর্থাৎ একটি শক্তিশালী ইঞ্জিন। বাইকটির যেই টর্ক সেটা হচ্ছে 14 নিউটন মিটার অ্যাট 6000 আরপিএম, অর্থাৎ বাইকটির রেডি পিক আপও বেশ অসাম রেডি পিক আপ। বাইকটির সাসপেনশন সামনের যেটা সেটা হচ্ছে টেলিস্কোপিক এবং পেছনের সাসপেনশনটি মনোশক টাইপের। তবে আমার মনে হয়েছে বাইকটি একটি অ্যাভারেজ টাইপের সাসপেনশন ইউজ করেছে। তো বাইকটির টায়ার সম্পর্কে বলি। বাইকটির টায়ার সামনের সাইজ হচ্ছে 100/80 এবং পেছনের টায়ারের সাইজ 140/70। বাইকটির টায়ার দুটি বেশ উন্নত মানের এমআরএফের টায়ার। বাইকটির যেই ব্রেকিং সিস্টেম সেটাতে আপনারা ডাবল ডিস্ক এবং সিঙ্গেল ডিস্ক দুটা ভেরিয়েশনই পাবেন। এই যে এভিএস ভার্সনটি রয়েছে সেটা এখনও বাংলাদেশে লঞ্চ হয় নাই। তো বাইকটির যেই ওজন সেটা হচ্ছে 140 কেজি, অর্থাৎ একটি বেশ ভারী একটি বাইক। বাইকটি মাইলেজ গড়ে 45 কিলোমিটার পার লিটার পাওয়া যায় এবং বাইকটির যে টপ স্পিড সেটা হচ্ছে 120 কিলোমিটার পার আওয়ার। তবে যারা রাইডার তারা বলেন একটু বেশি পাওয়া যায়। এর যেই প্রাইস বর্তমানে 1,72,900 টাকা। এর যে এভিএস ভার্সনটি রয়েছে সেটা বাংলাদেশে আসলে প্রাইস হতে পারে 2,30,000 থেকে 2,50,000 টাকার আশেপাশে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করুন। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।